সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখুন, আজকে 22 তারিখ 22 এপ্রিল 2022 ইংরেজি। কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় বিশাল ঝড়ে ক্ষয়ক্ষতি, ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি। এই দেখুন কলা বাগান, মানে এক কথায় অনেক প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। দেখুন একটু আপনাদের ঘুরে ফিরে দেখায়। এই দেখুন কলা বাগানের কি অবস্থা, যায় অবস্থা। প্রত্যেকটা কলা গাছ ভেঙে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও আশেপাশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা ভাঙছে। ধরে বেড়াচ্ছিস কেন? मुश्किल पड़ गया ताबू ताबू ही कर सब ही गया ताबू बाबू कुत्ता से এত বাতি তাম বইরে গেল ভাবে নাকি ভাবির যে যায় অবস্থা, ওই তাহলে সব হয়ে গেছে তাম কঠিন অবস্থা। কো চারিপাশের অবস্থা একদম খারাপ, সংকট। দেখুন ধানগুলা একদম শেষ। আরে এদিকে তো অবস্থা একদম কাহিল অবস্থা। এক বস্তা, ওরে সর্বনাশ। একদম ধান গাছপালা সব কিছু একদম ফিনিশ। ইন্ডিয়া থেকে আইছে বুঝছো, কাটছে কেটা ওইটা আবার। এখন ধান ব্যাপক পরিমাণ ধানের ক্ষতি হয়েছে। এখন পুরা মাঠের ধান একদম পুরা মাঠের ধান একদম শেষ। পুরা মাঠের ধান দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা চারিদিক দিয়ে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। দেখুন প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ডালটা ভেঙে গেছে, ডাল দেখুন চারিদিক দিয়ে। মামা কিনে আসলা একই মামা, কোথেকে কিনে আসলা? জাহাঙ্গীর ভাটা থেকে।